5 কেজি গরুর সাথে আমি 5 কেজি মাথার মাংস এড করি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে 80 টাকা এরকম একটা প্লেট পাবো আমি আসলে কল্পনা করিনি। আর কত রাত পর্যন্ত খোলা থাকে? রাত 2টা। ঘড়ির কাঁটায় এখন রাত বাজে 10টা, কিন্তু মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক অপোজিটের রাস্তাটা এখন মাত্র জেগে উঠেছে, কারণ এখানে আছে লোকমান ভাইয়ের খিচুড়ি। এবং লোকমান ভাইয়ের খিচুড়ি খাওয়ার জন্য শুধু মিরপুরবাসী না, অন্যান্য এরিয়া থেকেও এখানে রাতের বেলা লোক চলে আসে। রাত 10টায় শুরু হয়ে রাত 2টা-3টা পর্যন্ত চলে। তো মিডনাইট ফুডের জন্য বিখ্যাত এই স্ট্রিট ফুডে আজকে কি কি পাওয়া যায় সেটা যেমন দেখবো, তেমনি এর দাম জানবো, আর কেন মানুষ খাওয়ার জন্য এত এত ব্যতিব্যস্ত এখানে এসে, এই রহস্যটা তো জানতেই চাই। তো চলুন দেখি আগে। বাঙালির সামনে যত ধরনের খাবারই দেওয়া হোক না কেন, যদি গরুর মাংসের বাটিটা থাকে তাহলে সবাই আগে গরুর মাংসের বাটিটার দিকেই হাত বাড়ায় এবং ওটার দিকেই বেশি টান থাকে। এখানে দেখতে পাচ্ছি, এখানে সবার কাছে শুনলাম যে গরুর মাংসটা খুবই ভালো হয়, যেটা আলু দিয়ে রান্না করা আছে, একটু ঝোল ঝোল, একটু গ্রামীণ স্টাইলের রান্না। এবং তার সাথে এখানেও আরেকটা হাঁড়ি, মানে ভ্যান ভর্তি শুধু হাঁড়ি আর হাঁড়ি। এখানেও ভুনা খিচুড়ি, এদিকে আছে মুরগি রোস্ট আছে। মুরগি রোস্টের সাথে ডিম, না ডিম আলাদা রোস্ট আলাদা? ডিম আলাদা, এর সাথে আছে রোস্ট আলাদা। তাহলে রোস্ট এটা। আচ্ছা, তার সাথে এখানে আবার আরো দেখতে পাচ্ছি ইলিশ মাছও আছে। ছেড়ে যায় ইলিশ, ইলিশ ভুনা, সবকিছু মিলিয়ে একটা বিয়ে বাড়ির খাবারের ফিলিং চলে আসবে। চিকেন কাচ্চি। আচ্ছা, এটা চিকেন কাচ্চি। কারো কারো যদি রাতের বেলা কাচ্চি খাওয়ার ইচ্ছা জাগে মধ্যরাতে, তাহলে তারাও চলে আসতে পারেন লোকমান ভাইয়ের এই স্ট্রিট শপে। চলে আসলে মধ্যরাতে এই খিচুড়ি খাওয়ার এবং পাশাপাশি কাচ্চি খাওয়ার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। এখানে কি আরো কোনো কাচ্চি আছে? হ্যাঁ, আরো একটা আইটেম আরো। আচ্ছা আচ্ছা, সাদা পোলাও। এটা হলো সাদা পোলাও প্লেন। এদিকে আছে সাদা পোলাও। এই সাদা পোলাওটার সাথে গরুর মাংসটা খুবই জমবে, দারুণ জমবে। আর সাদা ভাত, তাই না? হ্যাঁ, এটা হলো সাদা ভাত। আচ্ছা, শুরু করি 8টা থেকে 10টা পুরো মানে জমে যায়। হ্যাঁ। আর কত রাত পর্যন্ত খোলা থাকে? রাত 2টা। রাত 2টা পর্যন্ত। আচ্ছা, এখন বলেন তো এই রাত্রিবেলা খাবারের অপশনটা কেন, দিনে কেন করেন না? না, এটা আমার এই ব্যবসা মানে 24 বছর চলে। আমি মনে করেন এই 8টা হইতে শুরু করে রাত 2টা পর্যন্ত, এটা রাত্রি চলে যায়, দিনে চলে না। এখানে সবাই অপেক্ষা করছেন খাবার খাওয়ার জন্য, মানে এখানেও অনেক ভাইয়ারা অপেক্ষা করছেন খাবারের জন্য। তার মানে বোঝা যাচ্ছে যে রাতের বেলা যাদের খাবারের দরকার জরুরি, যারা পেশার কারণে রাতে রাস্তায় থাকতে হয়, এখন শুধুমাত্র খাবারের চাহিদাটা তাদের কাছেই না, ইউটিউব এবং ফেসবুকের বদৌলতে, বিভিন্ন ব্লগ স্টোরির বদৌলতে এখন লোকমান ভাইয়ের খাবারের খ্যাতি অনেক বেশি চারপাশে ছড়িয়ে পড়েছে। এই মিরপুর অঞ্চলের মানুষ ছাড়াও শহরের অন্যান্য এলাকার মানুষ জানতে পেরেছেন। সে কারণে হচ্ছে সবার চাহিদা এখন দলবল বেঁধে ফ্যামিলি নিয়ে মানুষ খেতে আসছেন, বন্ধু বান্ধব নিয়ে খেতে আসছেন। এত এত খাবার কত দামে বিক্রি হচ্ছে? আপনার কাছে আমি আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনি খাবার কত টাকায় বিক্রি করছেন? আমার মুরগির রোস্ট এগুলো দিয়ে কাচ্চি, চিকেন কাচ্চি, এগুলো সবই 80 টাকা। সবই 80 আমার টাকা? রেট 80 টাকা। তার মানে একদর। হ্যাঁ, সবার কথা এত ঝামেলা টামেলা নাই। এটা আমার কাছে এই বিজনেস স্টাইলটা ব্যাপক পছন্দ হয়েছে। 80 টাকায় যে কোনো খাবার যেটাই চাইবেন, ডিম ছাড়া অন্যান্য সবকিছু 80 টাকায় পেয়ে যাবেন। এই 80 টাকার খাবার বেশি, আমি সীমিত লাভে খাবার বেশি। আমি এখানে 500 লোকের খাবার বেশি, আমি 5 থেকে 10 টাকা লাভ, এর উপরে আমি লাভ করি। আমি এখানে 500 লোকের খাবার ডেলি আমি। আচ্ছা, গরুর মাংস নিয়ে এখন অনেক প্রশ্ন আছে মানুষের মধ্যে। তার কারণ হচ্ছে আপনার 750 টাকা গরুর মাংসের কেজি। এদিকে আবার আমরা কয়েকদিন পর পরে বিভিন্ন জায়গায় দেখতে পাই যে প্যাকেট মাংস, ইন্ডিয়ান প্যাকেট মাংস নিয়ে একটা ব্যাপার আছে, ভোক্তা অধিকার নানা জায়গায় গিয়ে খুঁজে পাচ্ছেন। তো আপনার এখানে আপনি আসলে কোন মাংসটা ব্যবহার করছেন? না, আমার এখানে যেমন মনে করেন 5 কেজি গরুর সাথে আমি 5 কেজি মাথার মাংস এড করি। মানে ওইভাবে তাহলে আমার একটু মিক্স, হ্যাঁ, আমার একটু খরচাটা একটু কম হয়, এই কারণে আমি
দিতে পারি। আচ্ছা আচ্ছা, ভালো। এই প্রশ্নটা অনেকে থাকে, আমি এখানে যারা এসছেন খেতে বা বিভিন্ন ব্লগাররা ব্লগিং যেমন করছেন, মাথার মাংস 400 টাকা কেজি পড়ে আমার, হ্যাঁ। আর ওটা 700 টাকা কেজি, দুইটা এড করলে যেমন আমার মানে মিনিমাইজ কমায়। হয়, আপনার খরচটা কমে আসে, আর ওইভাবে 80 টাকা এইটাই। রাখলে আবার যেমন আমি নিজে বাবুর্চি, নিজে মালিক, নিজে সেজন্য সবই আমি নিজে করি। এই কারণে মনে করেন আমার একটু খাবারটা আচ্ছা, পোষায় না। তো হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার 3 জন, তিনজন, 2 মেয়ে, এক ছেলে। তাদেরকে পড়াশোনা করাচ্ছে, হ্যাঁ, ছেলে মেয়ে সব দেখা করা। আর ফ্যামিলি নিয়ে এই হ্যাঁ, এটার এটা। উপর আপনার স্টাফ কতজন কাজ করে এখানে? আর 4 জন, স্টাফ আছে 4 জন, আমি একজন 5 জন। বাসায় সব দুইটা মিলিয়ে কাজের লোক আছে। মোটামুটি 7 জন। ভালো, ব্যবসা ভালো চলছে, এটা আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ, আপনি তো সুখী হয়। না আমি শুনি, আমি মাশাআল্লাহ ভালো। আচ্ছা, এখন একটু খেয়ে দেখতে চাই মামা আপনার খিচুড়িটা। লোকন ভাই যেটা বললেন যে অনেকের কাছে এই প্রশ্ন থাকে, গরু মাংসের এত দাম তাহলে পোষায় কিভাবে, এটা প্যাকেটের মাংস কিনা। উনি যেটা আপনি দেখেন ওই যে মাথার মাংস, এই যে অকপটেই স্বীকার করছেন যে মাথার মাংস এবং তার সাথে সাধারণ যেই উইথ বোন যেই মাংসটা পাওয়া যায় বিফ, সেটা কিনে উনি খরচটা কমান, খরচ কমিয়ে তারপর হচ্ছে সেটা ওইভাবে 80 টাকায় উনি দিতে পারছেন। যাই হোক, বিজনেসের সততা একটা বড় বিষয়, উনি যেটা স্বীকার করেছেন এবং সুন্দরভাবে বলেছেন, এটাই ভালো। আমার কাছে মনে হয়েছে যে দেখেন কি বিফটা যেভাবে রান্না আছে, ঝোল ঝোল আলু দিয়ে ঝোল ঝোল মাংস, তো এইটা খুব সম্ভবত সাদা ভাত দিয়েই সবচেয়ে বেস্ট লাগবে। সব কাস্টমারদেরকে যতটুকু দেন ততটুকু পরিমাণে দিবেন, কোনো বাড়তি কিছু আমাদের দিবেন না। আমরা জানতে চাই যে 80 টাকায় আমরা কি কি পাচ্ছি। ঠিক। এই 80 টাকায় আমরা এই খাবারটা পাচ্ছি। আচ্ছা, মাংস না চাইলে আমি আপনার কাছ থেকে 1 পিস আলু চেয়ে নিব, কারণ গরুর মাংসের আলুটা আমার খুব পছন্দ। ধন্যবাদ মামা ভাই। আমাদেরকে হচ্ছে আরেকটা প্লেট দিবেন, সেটা আপনার এই রোস্ট আর পোলাও। দেখুন এই খাবারটা 80 টাকা দাম। এখানে ডিম ছাড়া যা যা নেবেন তা 80 টাকা, ওনার নিজ মুখেই শুনেছেন। তো একজন মানুষের জন্য একেবারেই পর্যাপ্ত এই খাবারটা। আপনারা জানেন চালের দাম কত এখন, চালের দাম 60 টাকার নিচে পাওয়া যায় না, 60, 65, 70 এইরকম হচ্ছে চালের দাম। গরুর মাংসের দাম তো জানেন, মশলা থাকে, তেল থাকে, রান্না করার জন্য হচ্ছে আগুনের যে ব্যবস্থা, সেটা গ্যাসে করুক, লাকড়িতে করুক, যেভাবেই করুক, তার পেছনেও একটা খরচ আছে। এই মানুষগুলো যারা স্ট্রিটে খাবার বিক্রি করছেন, তারা এই খরচটা কিভাবে পোষান এই কারণে এইভাবে যে তারা পুরো পরিশ্রমটা নিজেরা করেন, আর এখান থেকে যে প্রফিটটা আসে, এগুলো আসলে তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমেরই হালাল রোজগার, মানে পরিশ্রমের দাম। এর বাহিরে বাড়তি কোনো আয় করার, প্রফিট করার সুযোগ নাই। যেটা হয়তো উনি নিজে রান্না না করলে, নিজে বাজার না করলে, কাটা বাছা না করলে, ওনার ফ্যামিলির লোকজন সহ, তাহলে হয়তো স্টাফ রাখতে হতো। যে খরচটা ওনার হতো স্টাফের পেছনে, সেটা উনি নিজে করছেন এবং ওই টাকাটাই উনি আসলে আয় করছেন। রোস্টের স্মেলটা বেশ ভালো পাচ্ছি। এই প্লেটটাও হচ্ছে 80 টাকা। এবারে কি অবস্থা, বিসমিল্লাহ। মানুষ যেটা বাসায় রান্না করছে, আমরা খাওয়া দাওয়া করার জন্য বাড়িতে যেরকম পরিবার নিয়ে সাধারণ গরু মাংস আলু দিয়ে যেটা রান্না করি, খাবারের টেস্ট একেবারেই সেরকম, কোনো বাড়তি মশলা, বাড়তি কোনো ব্যাপার নাই। কিন্তু এই যে এরকম একটা খোলামেলা জায়গায় মধ্যরাতে যদি কেউ ঘুরতে বের হয়, ফ্যামিলি নিয়ে যারা কেনাকাটা করে ফিরে যাওয়ার সময় রাত 10টার দিকে খেয়ে যেতে চায়, তারাই মূলত এখানে আসে। এছাড়া ওই যেটা তিনি বলছিলেন যে বিভিন্ন পরিবহন চালকরা, স্ট্রিটে অনেক পেশাজীবী লোকজনের রাতের বেলা নগরের নিরাপত্তা দেওয়ার জন্য থাকতে হয়, সেই ধরনের মানুষজনের হচ্ছে রাত্রিবেলা খাবারের চাহিদাটা মেটানোর জন্য মূলত এই স্ট্রিট শপটাতে খাবারের চাহিদাটা বেশি থাকে। আর এখন অনেক অনেক লোক আসার কারণে এটার চাহিদা আরও অনেক বেড়েছে। এই খাবারটা একেবারে মানে ঘরের খাবারের মতো, বাড়ির খাবার, বাড়িতে যেভাবে ঘরোয়া রোস্ট করা, হোটেলের বলে মনে হচ্ছে না খাবারটা খেয়ে। আরও অনেকে আছে, তাদের রিভিউ আমরা আপনাদেরকে জানাবো।
খুবই ভালো, 80 টাকা হিসাবে যেভাবে মানে মাংস আবার কাচ্চি খুবই ভালো আর কি আমার কাছে লাগলো। আরও অনেক আইটেম আছে এখানে, আসলে খুব মানে কম দামে এত সুন্দর খাবার। সব কিছু মিলে টাকা অনুযায়ী খাবারের কোয়ালিটি অনেক ভালো, আর এটা অনেক ফেমাস। আমরা শুনে আসলাম। কোন জায়গা থেকে আসছেন আপনারা? আমরা আসছি মিরপুর 1। মিরপুর 1 থেকে। আচ্ছা, এর আগেও কি এখানে আসা হয়েছে? না, এর আগে আমার বন্ধু আসছিল তো, ওর মাধ্যমে আমরা আসছি। আসলে হচ্ছে আমরা ফেসবুকে ব্লগিং দেখে আসছি, আর হচ্ছে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে 80 টাকা এরকম একটা প্লেট পাবো আমি আসলে কল্পনা করিনি। তো আসলে সেটা কেমন সেটা খেতে আসছি, এবং অসাধারণ আসলে। দাম কেমন? দাম হচ্ছে 80 টাকা, প্লেট 80 টাকা, এবং দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মাংস দিয়েছে, এবং ওনাদের রান্নার কোয়ালিটিও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। মানে যাই হোক, মানে খেতে এসে অন্তত খাবারটা এনজয় করা যাচ্ছে। ফার্স্ট এড হইনি অ্যাটলিস্ট।